নিজের নামে রিংটোন। আপনি নিজের নামে বাংলায় অথবা ইংরাজিতে রিংটোন বানাতে পারবেন খুবই ইজিলি। আর এই রিংটোনটি যদি হয় মেয়ের কণ্ঠে তাহলে কিন্তু আরও অনেক জোস হয়ে যায়। আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন কিভাবে খুব ইজিভাবে নিজের নামে রিংটোন বানাতে পারবেন এবং সেটা মেয়ের কণ্ঠে। কিভাবে বানাবেন পুরো প্রসেসটাই দেখাবো। শুধু তাই নয়, সেই রিংটোনে আপনি আপনার ইচ্ছামতো ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিতে পারবেন। খুবই ইজি এবং সহজ ওয়েতে আপনারা বানাতে পারবেন এবং সেই মিউজিকটি অর্থাৎ সেই রিংটোনটি আপনি আপনার মোবাইলের যে কোনো রিংটোন হিসাবে ইউজ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আশিক 360 আর আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন শুরু করা যাক। এজন্য সিম্পলি আপনাকে একটা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন সেটা ভিডিওর শেষে বলে দিচ্ছি। এখন দেখে দিচ্ছি অ্যাপসটির কাজ। সো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমরা অ্যাপসটি ওপেন করে নেব। বন্ধুরা, অ্যাপসটি ওপেন করা মাত্র এরকম একটি ফিচার আপনার সামনে চলে আসবে। অসম্ভব সুন্দর এই অ্যাপসটি, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না এবং এখানে কিভাবে আপনি কাজ করবেন সেটা এখন দেখাচ্ছি। অ্যাট ফার্স্ট যেটা আপনাকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন মাই রিংটোন। এই মাই রিংটোনে একটা প্রেস করে দিবেন। মাই রিংটোনে প্রেস করার পর আপনার সামনে নতুন একটি পেজ চলে আসবে। বন্ধুরা, এখানে আসার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস বাটন, সিম্পলি প্লাস বাটনে ক্লিক করে দিবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে একটা নেম দিতে হবে। আর তার আগে বলুন যে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন প্রিফিক্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার রিংটোনের অ্যাট ফার্স্ট কী দিতে চাচ্ছেন, হ্যালো, হাই, মিস্টার, ডক্টর, যে কোনোটা আপনি এখান থেকে দিতে পারবেন। ওকে, আমি জাস্ট মিস্টার দিয়ে দিচ্ছি। আমি এখানে মিস্টার সিলেক্ট করে দিলাম। আপনারা আপনার মন মতো সিলেক্ট করবেন। এরপর আছে নেম। এখানে আপনি আপনার নেমটা দিয়ে দিবেন, বাংলা ইংলিশে যেটাই আপনি দিন, কোনো প্রবলেম নেই। আমি জাস্ট ইংলিশে দিচ্ছি। আমি জাস্ট আশিক দিয়ে দিলাম। এরপরে এখানে চলে আসবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশন আছে। আপনার রিংটোনটা আপনার নামের পরে কি বলবে, যেমন মিস্টার আশিক ইজ কলিং, অথবা মিস্টার আশিক পিক আপ দ্য ফোন, মিস্টার আশিক ইউর ফোন ইজ রিঙ্গিং। আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। এখানে আমরা সিম্পলি প্লিজ রিসিভ ইউর কল এটাই দিয়ে দিচ্ছি, অর্থাৎ এটা এখানে বলবে মিস্টার আশিক প্লিজ রিসিভ ইউর কল, এটাই বলবে। আমরা জাস্ট এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। এখানে আমাদের সবিশেষ, এখানে তারপরে একটি অপশন আছে ভলিউম। ভলিউমটা আপনারা ফুল করে দিবেন, একদম ফুল করে দিবেন। এবং তারপর আছে ভয়েস। ভয়েসে ক্লিক করার পর এখানে দেখছেন ফিমেল আর মেল। আমরা ফিমেলে দিচ্ছি, আপনি চাইলে মেলও দিতে পারেন। আমি ফিমেলে দিচ্ছি। ওকে, এরপরে আমরা এখান থেকে ব্যাগে আসি। এরপরে মিউজিক। এখানে দেখতে পাচ্ছেন লাস্টে মিউজিক আছে। মিউজিক, এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে নান আছে, আপনারা চাইলে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক মিউজিক আছে, আপনারা একটা একটা বাজিয়ে যেটা আপনার ভালো লাগে সেটা দিতে পারেন। আমি জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে যেটা চলে সেটাই আমরা দিয়ে দিচ্ছি। এখন আর খোঁজাখুঁজি করছি না, আপনারা মন মতো খুঁজে ভালো লাগে যেটা সেটা দিয়ে দেবেন। এখন আমরা এখান থেকে যদি প্লেতে ক্লিক করি তাহলে আমরা এটা শুনতে পারবো, এটা আমাদের এই রিংটোনটা কেমন হলো, নিজেদের আমাদের যে নামে একটা নতুন রিংটোনটা এটা কেমন হলো। ওকে, আমি প্লে করছি। Mr. Ashik, please receive your call. দেখতেই পাইলেন খুবই সুন্দর একটা মেয়ের কণ্ঠে বলল মিস্টার আশিক প্লিজ রিসিভ দ্য কল। আপনারা এভাবে নিজেদের নামে খুবই সুন্দরভাবে অসাম রিংটোন বানাতে পারবেন এবং সেটা আপনি ইচ্ছা করলে রিংটোন তৈরি করে আপনি আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফটও করতে পারেন। সিম্পল, একদম ইজি ওয়ে, অনেকেই পারে না, তাদের গিফট করতে পারেন। ওকে, এখন দেখেছি যে এটা ডাউনলোড করবেন কীভাবে। এরকম ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন বাম পাশে, এখানে জাস্ট ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখন এখানে একটা ফাইল নেম চাচ্ছে, আপনি কী নামে এটা সেভ করবেন। আমি আশিক নামেই সেভ করছি। এরপর জাস্ট ওকে দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ওকে দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে। আমি ওকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের এটা সেভ হয়ে গিয়েছে। ওকে, এখন এখান থেকে আপনি ইচ্ছা করলে এটাকে শেয়ার করতে পারবেন। আপনি এটা রিংটোন হিসাবে যদি সরাসরি এখন দিতে চান তাহলে এটা সরাসরি রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। আপনারা যে কোনোভাবেই এটা রাখতে পারবেন। আমরা এখান থেকে এটা প্লেও করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনারা এটা প্লেও করতে পারবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। ওকে ফ্রেন্ডস, এখন দেখে দিচ্ছি অ্যাপসটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা সিম্পলি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা জাস্ট প্লে স্টোরের সার্চ বারে মাই নেম রিংটোন মেকার এটা লিখে সার্চ করবেন। বন্ধুরা, আবার বলছি, মাই নেম রিংটোন মেকার এটা লিখে সার্চ করে এই লোগো সম্বলিত, দেখতেই পাচ্ছেন এই লোগো সম্বলিত যে অ্যাপসটি পাবেন সেই অ্যাপসটি ডাউনলোড করবেন এবং সেটা ওপেন করবেন। ওপেন করলেই আপনারা এর সার্ভিসটা ব্যবহার করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওটি খুবই এনজয় করেছিলেন এবং অবশ্যই এই ভিডিও থেকে হেল্প হয়েছে। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই ভিডিওর নিচ থেকে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করবেন যাতে করে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। আজ এখানে রাখছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।